এই গ্রামের এক কোণে কুড়ে ঘরে বাস করে হরিদাস নামে এক গরিব চাষি। মাঠে দিনভর হাড় ভাঙা খাটুনি, কিন্তু সংসারে যেন কেবল অভাব লেগে থাকে। স্ত্রীর চোখে লুকানো কষ্ট, ছেলের মুখে অনাহারের প্রশ্ন, আর হরিদাস মাথা নিচু করে ফিরছে খালি হাতে বুকের মধ্যে বোঝা নিয়ে। অভাব যেন ওদের একমাত্র সঙ্গী। কিন্তু এত কষ্টের মাঝেও তারা হারিয়ে যায়নি, কারণ মনটা আজও সৎ আর আশায় ভরা। আলু সিদ্ধ হচ্ছে বাবা, একটু অপেক্ষা করো। মাছ আজ নেই সোনা, আব্বু তো খালি হাতে ফিরেছে। চালের দাম শুনে বুকটা ভেঙে গেল। বাকি দিল ঠিকই, কিন্তু চোখে ঘৃণা ছিল। তুমি তো সারাদিন খেতে মরো, তবু অভাব ছাড়ে না কেন গো? ভাগ্য বোধ হয় আমাদের দেখে না। কষ্ট করলেই যদি পেট ভরে, তবে এত কষ্ট করেও খালি কেন আমরা? আব্বু, বড় হলে আমি কাজ করব, তোমাকে খাওয়াবো। একদিন ঠিকই আমাদের দিকেও মুখ ফিরাবেন। হয়তো সেই দিন খুব দূরে না, হয়তো খুব কাছেই। সেনাপতি, সেনাপতি। জি মহারাজ। বলুন মহারাজ। সেনাপতি, আমার রাজ্য থেকে সবার কাছ থেকে কর আদায় করা হয়েছে। হ্যাঁ মহারাজ, সবাই কর দিয়েছে, শুধু হরিদাস দেয় নাই। কি বলছো সেনাপতি? সেনাপতি, তাহলে তুমি ওর পুরো পরিবারকে ডেকে আনো। কেন দেয় নাই সে কর? এই চাষা, খাজনা দিলি না কেন? আমার ধৈর্য ফুরিয়ে যাচ্ছে। মহারাজ, এবার বৃষ্টি ঠিক মতো হয় নাই, ফসল তুলতে পারি নাই। তাহলে আমায় খালি হাতে ফিরাবি? রাজা কি কর জোরে খাবার চাইবে? আমি ঠকাতে চাইনি, শুধু একটু সময় চেয়েছি। মহারাজ, হুকুম করলে আমি এক্ষুনি তার গর্দান ফেলে দিই। না, গর্দান নিয়েন না মহারাজ, ক্ষমা করেন মহারাজ। আম্মু, ওরা বলে আমার আব্বুকে গর্দান নেবে। মহারাজ, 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 আমার সন্তানের সামনে এমন অপমান করিয়েন না মহারাজ। এই চাষা, এই চাষা, অভাব তোমার জীবন আর অপমান তোমার সঙ্গী। চালের হাড়িটা ছিল শেষ সম্বল। যে করে শিশু কাঁদে, সেখানে রাজদণ্ডের গর্জন যেন অভিশাপ হয়ে নামে। অপমানের যে আগুন চাষুইর বুকে জ্বলছিল, তা একদিন ছড়িয়ে পড়বে পুরো রাজ্যে। কিন্তু এখন শুধু অসহায় চোখের জল। যখন বাঁচার আশাও ফুরায়, তখন কে শুনে আমাদের ডাক? তোমার কান্না বাতাসে উড়ে এসেছে, আর আমি এসেছি তা শুনে। কে আপনি? আপনি কি স্বপ্ন? আমি পড়ি, জাদু আমার আছে, কিন্তু আমি শুধু সত্যিকারের মনকেই পুরস্কৃত করি। আমার কাছে কিছুই নেই, শুধু একটা সত্যিকারের মন আছে। সেই মনই সবচেয়ে দামি। এই জাদুর কাঠি তোমার জন্য। আপনি কি নিশ্চিত এই কষ্টের জীবনে আলো আসবে? হ্যাঁ, তবে শর্ত একটাই, যখন তুমি ভাগ্যবান হবে, তখন যেন গরিবদের কথা ভুলো না। আমি কখনো ভুলবো না। এই কান্না, এই রাত, সব মনে রাখবো। এটা কি তোমার বাড়ি? হ্যাঁ মহারাজ, আমি সেই চাষি যাকে আপনি অপমান করেছিলেন। তুই কি করে এত বড়লোক হলি? আর জাদু, জাদু বললে ভুল হবে মহারাজ। সত্য আর পরিশ্রম, এটাই জাদু। তুই কি এখন আমায় শিক্ষা দিবি? না, আমি কেবল বলতে চাই, গরিবকে তুচ্ছ করো না। ভাগ্য বদলাতে সময় লাগে না। আমি তো ভাবতাম গরিব মানেই দুর্বল। গরিব দুর্বল না মহারাজ, ওরা শুধু সহ্য করতে জানে। রাজার অহংকার গলে গেল, চাষির সততা আজ তার মাথায় মুকুট হয়ে উঠল।